প্রাইজ আছে 100 প্রাইজ আছে 1,30,000 কিন্তু বাট 100 প্রাইজ আছে কলকাতায় 1,76,000 টাকা 5-7 हाई फ्रेंड्स वेलकम बैक टू माय यूट्यूब चैनल गाइस आबार एक नतून वीडियो निये चले एसेछि तोमादेर सामने तोमरा देखते पाच्छो वीडियोटा कि निये होते चलेछे यामा एरा 155 सीसी माने जे स्कूटीटा आछे ओई स्कूटीटा आजके पुरो फुल रिव्यू देबो एबं एकटा राइड टेस्टो करे देखाबो तोमादेर आर देखते पाच्छो एखन माने प्रचंड ठंडा ठंडाय गलाओ एकटु बसे गेछे सर्दी काशी जर सब किछु आज माने कि होते बाकी आछे जानि ना अनेक किछु बाकी आछे ठंडाते एखन आर एइजन्य वीडियो आसछे ना ठंडाते बाइरे बेरोते पाच्छि ना बिकाले कोथाओ जेतेओ पाच्छि ना प्रब्लेम कि राइट रिव्यू और फुल डिटेल्स रिव्यू तुम्हारा देव कत की प्राइस आजार भाट थे जेने नब कत पड़े सब किस तुम्हारे मोटो ब्लॉगिंग गए गोप्रोते गए सब किस देखा हो तुम्हारा वीडियो कन्टिन्यू करो मोटो ब्लॉगिंग तुम्हारा देखते गोप्रो कैमरार सामने देखते एरक्स एट आते आज 155 सीसी 4 valve 4 stroke एर इंजिन आछे लिक्विड कुलेट फार्स्ट टाइम एरकम एकटा स्कूटी आछे बाकी डिटेल्स आमी तोमादेर देखाच्छी सब किछु डिटेल्स तो आमार जाना नेई डिटेल्स आमी नोट पैडे नोट करे निएछी सब किछु देखाच्छी एखाने बीएचपी आछे 15 बीएचपी आछे 8000 आरपीएम टर्क जेनारेशन करे आर 13.9 NM टर्क जेनारेट करे एटाते फुएल कैपासिटी आछे 5.5 लिटारे एबं वेट आछे 126 केजी टप स्पीड 111 कम्पानी क्लेम करे किन्तु आमी देखबो एखन कतटा स्पीडे टप स्पीड निये जेते पारि आर फ्रंटे डिश आछे सिंगल चैनल एबीएसो आछे देखते स्कूटी एबीएस और एबीएस फ्रंटे थाकाटा सबथेके जरूरी पिछने थाकुक बा ना थाकुक कोनो प्रब्लेम ना माइलेज कम्पानी क्लेम करछे 48 क्लेम करछे बाट स्कूटी आमार मने हय 48 देबे ना एकटू कम हबे सिटीते एटाते आर 0 to 100 18.5 सेकेंडे जाबे कम्पानी क्लेम करछे आमि एकटू ट्राई करे देखबो स्पीड टेस्टे स्पीडटा शुनेछि अनेकटा खूबई भालो अनेकटाई भालो आर प्राइज आछे 100 प्राइज आछे 1,30,000 किन्तु बाट 100 प्राइज आछे कलकाताय 1,76,000 टाकार मतो आर एखन एटाते राइड करे तोमादेर देखाच्छी देखो तोमरा केमन कि पावा जाय राइडे जस्ट मीटारटा देखो लुकटा सेरा लेवेले आर फार्स्ट एखान थेके राइड करे आमि टप स्पीडटा देखबो एबं स्पीडटा जेनारेट करबो एबं राइड करे केमन कि लागलो आमार सेटा तोमादेर साथे आमि शेयार करबो तोमरा भिडियोटा कन्टिन्यू करो देखते थाको ओरे भाई साहब अरे स्कूटे एरकम पावर फार्स्ट टाइम फील करछि भाई लेवेलर पावर दारुण पावर दिच्छे पिकअप दिच्छे पिछने हल्का हटे जाती स्कूटीते एरकम होच्छे पिछने हल्का सरे जाच्छी एक्सेलेटर देवार साथे साथे एमनटा फार्स्ट टाइम होच्छे आमार साथे आर भाई माने नर्माल जारा आछे बाइकाररा तादेरके जदि एरकम एक्सेलेरेशन देय पिछने बसे थाकले आमार मोने हय फेले दिते पारबो ताके एक्सेलेरेशन दिते गिये एरकम भावे ब्रेकिंग एकटु हल्का करे ट्राई करे देखबो 60-তে ओफ सेरा लेवेले 10 of 10 ब्रेकिंग देवा जाबे आर स्कूटी एरकम परफॉर्मेंस एरकम हय आमी देखिनी फार्स्ट टाइम देखछी आर स्कूटीते हुईलि उठे एटा आमी ट्राई करे देखबो स्कूटीते हुईलि उठे कि ना होच्छे ना আর স্কুটিতে হুইলি নিয়েছি অ্যাক্টিভাতে একবার কিছুটা ব্যাকে গিয়ে সামনে আসলে স্কুটিতে হুইলি নিয়ে নেয় হুইলি মারতে পেরেছি আর হুইলি স্কুটিতে হচ্ছে না আর এটাকে গিয়ার স্পিড চ্যালেঞ্জ টেস্ট করবো তোমরা বলো কি এখন কি মাথা আসছে গিয়ার স্পিড চ্যালেঞ্জ কোথা থেকে হবে স্কুটিতে গিয়ার স্পিড চ্যালেঞ্জ হয় না এটা অটোমেটিক্যালি চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো এখান থেকে একবার টপ স্পিডটা একবার টেস্ট করে দেখবো আমি আর রাইডে সেরা লেভেলের আলাদাই হাতে একটা কনফিডেন্ট আছে ব্রেকিং বলো বা অ্যাক্সেলারেটর বলো বা কোনো কিছু থেকে পাশ থেকে যে গাড়িটার পাশ থেকে আমি ক্রস করব যে কনফিডেন্টটা 100 of 100 দিয়ে দিচ্ছে কোনো রকম একটুও ফলস মারছে না এখান থেকে টপ স্পিডটা চেক করে দেখব কততে যায় হান্ড্রেড নিয়ে নিচ্ছে অনেকটা ফাস্ট নিয়ে নিচ্ছে 100 তোমরা দেখতে পাচ্ছ পাঁচ সাত নয় 11 12 আরে কোম্পানি কি ক্লেম করছে বে লং হলে আরো অনেকটাই লং চলে যাবে এখানে তো 12 তো এইটুকুতে চলে গেল আর কোম্পানি ক্লেম করছে 111 টপ স্পিড প্যাট বে লং পাচ্ছি না লং আরো অনেকটাই লং লাগবে লং না হলে হবে না
এখানে স্কুটি তো না এটা কিছুটা আরোটাই লং আরো অনেকটাই লং লাগবে আর প্রচুর দেখতে পাচ্ছ এটা ক্যানিং টু বারিপুর যে মেইন রোডটা ওই মেইন রোডে আমি টেস্ট করছি ভিডিওটা বানাচ্ছি আর প্রচণ্ড সর্দি শরীরটাও খারাপ তোমাদের জন্য জাস্ট ভিডিও নিয়ে আসছি আনতে হচ্ছে ভিডিও নেই কোনো কিছু কিছু করারও নেই কন্টেন্ট জাস্ট লাগবেই একটা করে আর আরেকটা স্কুটিটা রাইড করে আমি ভুলতেও পারবো না ভাই সেরা লেভেলে অ্যাজ স্কুটির ওপর মানে কী বলবো মন চলে যাচ্ছে যে স্কুটি একটা নিয়ে নেবো এরকমই লাগছে ফিলিংটা ব্রেকিংটা দেখো জাস্ট ভাই ওফ ব্রেক করে আলাদাই একটা সুপার বাইকে ব্রেকিং ফিল হচ্ছে এরকম একটা ফ্রন্ট ব্রেকিংটা 60-তে তো ইচ্ছে দেখো অতক্ষণে কিছু বুঝতে পারছি না কার্ড মারতে তো ভাই আলাদাই লেভেলে লাগে কিছুটা রাইট দেখো রাফ বাট এটা মেন রোড কোনো প্রবলেম নেই যেখান থেকে হুটহাট করে কোনো অন্য কেউ চলে আসবে সেরকম কোনো এ নেই জাস্ট রোডে নিজের কনফিডেন্ট থাকতে হবে যে কেমন কী রাইড করছো পাশ থেকে পার হবে না ফুল কনফিডেন্ট দিচ্ছে হ্যাঁ যে ভাই আমি পার হতে পারবো বাইকে গাড়িটার পাশ থেকে ক্রস করতে পারবো এই কনফিডেন্টটা দিচ্ছে এখানে অ্যাক্সেলেরেটারে অ্যাক্সেলেরেটারটা এতটাই ফাস্ট নিচ্ছে স্কুটিতে এতটাই ফাস্ট অ্যাক্সেলেরেটার না আলাদাই একটা লেভেল ক্যানিংয়ের কাছেই চলে আসলাম ক্যানিং থেকেই ঘুরে আসি একটু কিছু রাইড করতে ভালোই লাগছে খুবই সুন্দর লাগছে রাইড করে স্কুটিটাতে আর হাজারের স্কুটিটা নিয়েছে কিছুদিন হয়েছে বাস এই 10-12 দিন মতো হলো তারপরে আমাকে বললো এখন আরেকটা স্কুটি নিয়েছি খুবই সুন্দর চলো নেক্সট রিভিউ রাইড ভিডিও বানিয়ে নিচ্ছি আমি একদিন একটা টাইম করে আর সেটাই হলো আজকের টাইম পেলাম একটা দিন 11টা এখন 12টা বেজে গেছে 12টা বাজে এই টাইমে স্কুটি রিভিউ রাইড ভিডিও বানাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ কারণ এখন ঠান্ডার সময় বুঝতে পারছো কিছু করারও নেই আবার ক্যানিং থেকে রিটার্ন যাই ওখানে বাড়ির দিকে রিটার্ন যাচ্ছি ভিডিওটা খুব একটা বেশি লম্বা করবো না তোমরা দেখো আবারও দেখি কতটা টপ নিয়ে যেতে পারি একটু ফাঁকা ফেলে টপ স্পিড 112 তো ওখানে একবার দেখিয়ে দিলাম কোম্পানি ক্লেম ছাড়াও আমার মনে হয় 120 চলে যাবে সম্ভবত লং হলে আর তার উপরে বাইক একেবারে ফার্স্ট এখন ফার্স্ট সার্ভিস হয়নি নিউ আছে ফার্স্ট সার্ভিসের পরে আরও কিছুটা একটু টপ বেশি যাবে যত সম্ভবত এখন দেখতে পাচ্ছ তোমরা আর ফুয়েল 4টে দাগ আছে এখনও আর ফুয়েল এটা আরপিএমের মিটারটা কেমনভাবে দিয়েছে দেখো দুই দিক থেকে উঠছে কেমনভাবে ঠিক দুই সাইড থেকে একটা আলাদা স্টাইলিশভাবে উঠছে আরপিএমের মিটারটা কেমনভাবে দেখতে পাচ্ছ তোমরা বাকি ব্রেকিংটা আমার যা লাগেছে না মানে 100-এ 100 এক দেওয়া যাবে ব্রেকিংটা এই বাইক হিসাবে যা স্পিড আছে তার থেকে বেশি দারুণ ব্রেকিং আছে এটাই হওয়া উচিত বাইকের মধ্যে ব্রেকিংটা সব থেকে হার্ড লেভেল হওয়া উচিত কেননা ব্রেকিংয়ের ওপরে বাইকটাই চলে ওহো 100 কিছু মনে করছে না 90-100 কেন চোখের পল্লবে উঠে যাচ্ছে এরকমই বাট আমি 900 চালিয়ে তাও এরকম মনে হচ্ছে আমার কাছে তাহলে ভাবো তোমরা নর্মাল বাইক যারা রাইড করে তারা কেমন কতটা ফিল পাবে এটাতে আলাদাই লেভেলের ফিল পাবে আর বাকি টায়ারগুলো তো দেখেছো অনেকটা বড়ো নর্মাল স্কুটির থেকে আরও অনেকটাই বড়ো তাহলে মাঝখানে এই যে বাম্পারটা যদি না থাকতো না স্পিড ব্রেকারটা তাহলে এখানে একটা ভালো মতো একটা টপ স্পিড ট্রাই করা যেত আর এখানে একবার দেখবো হুইলি ট্রাই হয় কি না পিছন দিকে গিয়ে দেখি হুইলি ট্রাই হয় কি না হচ্ছে না এটাতে অনেকটা ওয়েট আছে প্রচণ্ড ওয়েট আছে 126 কেজি কম নয় স্কুটিতে 126 কেজি ভাবতে পারছি স্কুটিতে 126 কেজি মানে অনেকটাই বেশি ওয়েট অনেকটাই নর্মাল বাইকগুলোর থেকে কোনো স্পিড গিয়ার বক্স নেই কিছু নেই বাট এখানে আবার একটা স্পিড ব্রেকার কী করে টপ স্পিড দেখাবো তোমাদের বলো টপ স্পিড পরবর্তীতে একদিন দেখিয়ে দেবো বাট রাইড রিভিউটা পেলাম খুবই সুন্দর আর এটাকে শেয়ার করছি আমি ইয়াম্মা তো নাম্বা মানে ইঞ্জিন কোয়ালিটি দিক থেকে না বেস্ট অফ বেস্ট ইঞ্জিন বানায় ইয়াম্মা এটাই সব থেকে ব্যাপক খুব ভালো লাগে শুধু একটু চার্জটা অনেক বেশি পড়ে ইয়াম্মার সার্ভিসিং চার্জ আদার্স যা চার্জ আছে না একটু বেশি যায় ইয়াম্মার আদার্স বাইকগুলোর থেকে বাকি তুমি ইয়াম্মা ইঞ্জিনের আগে কাওয়াসাকি
কোনো গল্পই হবে না, একেবারে পুরো নিখুঁত ইঞ্জিন প্রোভাইড করে। জাস্ট ব্রেকিং নিচ্ছে দেখো এখানে, পাশ থেকে পার হয়েছে দেখো, কিছু মনেই করলো না, জাস্ট চলে এসলাম পুরো একেবারে। ও হো ওয়েট, টপ চেক করা যেতে পারে এখানে, একবার টপ চেক করতে পারি, দেখি টপ যায় কিনা। 97, ও হো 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 হো, নো এখানে আটবে, এই মাঝখানে এটা একদম ফালতু লাগে একেবারে, কেন রোডগুলো সব ভাড়া ভাজিয়ে রেখেছে, কোনো জায়গায় টপ স্পিড নেবো সেরকম কোনো রোড নেই, যার শুধু একটাই আছে আমাদের ওখানে গোচান টু ঢোসা যেতে, আর নেক্সট আরেকটা আছে যেটা উত্তর ভাগের রোডটা ফাঁকা পাওয়া যায়, বাকি এখানে না বারিপুর টু ক্যানিং রোড এতটাই ফাঁকা পাওয়া যাবে না। চলো আজার ভাই, ও চলে এসছে আমার হর্নেট নিয়ে, দেখতে পাচ্ছ আজার চ্যানেলটা মানে কীভাবে কী করবে কিছু বুঝতে পারছে না, গেমিং আর কী বলবো বাইক মোটর ব্লগিং দুটোতে কনফিউজ হয়ে আছে, আর ওর যে চ্যানেল আছে কখনো গেম করছে, গেমিং চ্যানেলে করছে প্রোভাইড করছে, কখনো আবার মোটর ব্লগিং করছে, কোনো কিছু বোঝাও যাচ্ছে না, কোনো কিছু একটা এতে ঠিক নেই কোনো কন্টেন্টে কমপ্লিটলিভাবে। এখন নেক্সট মোটর ব্লগিংয়ে আসার প্ল্যান আছে, সব কিছু নিয়েছে, সেট আপ নিয়েছে, ক্যামেরাও নিয়ে নিয়েছে, আর হেলমেট ক্যামেরা সব কিছু মোটর ব্লগিংয়ে পুরো সেট আপ নিয়ে নিয়েছে, এখন নেক্সট মোটর ব্লগিংয়ে আসছে, আসতে থাকছে নতুন জয়নিং। চলো এই ভিডিওটা আর খুব বেশি লম্বা করছি না, ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট আবার একটা নতুন এরকম ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, টাটা বাই বাই।